সাভারের ঢাকা আরেচা মহাসড়কের পাশেই যত্রতত্র পার্কিংয়ের কারণে ফুটপাত ও সড়কের বেশিরভাগ জায়গা দখল হয়ে গেছে। ফলে ফুটপাত দিয়ে যাতায়াত করতে পারছে না পথচারীরা। অন্যদিকে সৃষ্টি হচ্ছে তীব্র যানজটের। এ বিষয়ে বিস্তারিত জানাতে সাভার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাদ্দাম হোসেন। সাদ্দাম, যত্রতত্র পার্কিং ও ফুটপাত দখলমুক্ত করতে স্থানীয় প্রশাসন কোনো ধরনের পদক্ষেপ নিয়েছে কি জানাবেন? ধন্যবাদ রোদেলা। আপনি যেমনটা বলছিলেন, ঢাকা আরিচা মহাসড়কের হেমায়তপুর থেকে এবং নবীনগর পর্যন্ত এবং চন্দ্রা মহাসড়কের বাইপেল পর্যন্ত, নবীনগর থেকে বাইপেল পর্যন্ত কিন্তু সড়কের বিভিন্ন স্থানে ফুটপাত এবং সেই সাথে যত্রতত্র পার্কিং এর জন্য কিন্তু নানা ধরনের দুর্ভোগের সৃষ্টি হচ্ছে এবং সাধারণ যে পথচারী রয়েছে তারা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন, এতে করে তীব্র যানজটেরও সৃষ্টি হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা আরিচা মহাসড়কের সাভার বাস স্ট্যান্ড এলাকা। আপনি দেখতে পাচ্ছেন যে আমার পাশেই কিন্তু ওই যে এইখানকার এই মহাসড়কের পাশেই এইখানকার বেশ কয়েকটা মাইক্রোবাস এবং সেই সাথে পিকআপ ভ্যান কিন্তু পার্কিং করে রেখেছে, এবং যার ফলে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলের এই সড়কের পাশেই এর রাখার ফলে কিন্তু এই সড়ক সন্ধ্যার পরেই এই সড়কটা তীব্র যানজটের সৃষ্টি হয় এবং সেই সাথে নানান দুর্ভোগের সৃষ্টি হয় বলা যায়। এবং পাশেই হেমায়তপুর এবং সাভার বাস স্ট্যান্ড এবং বিভিন্ন থানা বাস স্ট্যান্ড এবং রেডিও কলোনি, বিভিন্ন স্থানে এই যে উল্টা পথ থেকে আসা এবং সেই সাথে এই যত্রতত্র পার্কিং এর ফলেই নানান দুর্ভোগের সৃষ্টি হচ্ছে। প্রশাসন, আমি যদি প্রশাসনের কথা যদি একটু বলি, এখানে স্থানীয় প্রশাসন কিছুদিন আগেও অভিযান চালিয়ে ফুটপাত দখলমুক্ত করার পরও এরপরেও কিন্তু তারা আবার পর্যায়ক্রমে এই ফুটপাতেই কিন্তু ফুটপাত কিন্তু দখল করে রয়েছেন, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। এবং সেই সাথে যদি বলা যায়, আমি রোতেলার এখানকার হাইওয়ে থানা পুলিশের সাথে কথা বলেছি, তারা যেমনটা জানিয়েছেন যে এই এখানকার যে ফুটপাতের ফলেই কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, তারা বিষয়টা জানে এবং অচিরেই তারা একটা অভিযান চালাবে এবং সেই সাথে এই হাইওয়ের পাশে যে ফুটপাত এবং সেই সাথে যত্রতত্র পার্কিং গুলো ব্যবস্থা রয়েছে সেগুলো উচ্ছেদের অভিযান চালাবে। তো রোদেলা, এই ছিল আমার কাছে ঢাকা আরিচা মহাসড়কের যত্রতত্র পার্কিং এর সর্বশেষ তথ্য। রোদেলা।